তুই বিষ দাঁড়ার পয়সা দিয়ে কিনে খা, টাকাটা তো ঠিকই অপচয় করিস।
তোর যে টাকার প্রতি এরকম কোনো দুঃখ দরদ নাই, আমি তো বিশ্বাসই করে পারি না রে। তোর ভাই ভূপেন হলি তাও এক কথা দিল, আস্থা বহ আমি শিবানি নিজের পয়সা দিয়ে ত্রিশ কিনে খায়, আর তোর তার পয়সা কিনা তোর মনে হয়েছে অত সস্তা না? বিয়ে ঝরা টাকা এক বোতল বিশ টাকা উপহার দিয়েছিল তাক খাওয়ানোর জন্য, তাক না খাওয়া সেটা আমি নিজে খাইছি। ফাইন কাম করেছি দেখেছুন, তোর কপাল কি সুন্দর ভাগ্য, আমাদের কপালে এক শিশি বিশ দুধের কথা এক ফুটা বিশ কেউ গিফট করে না রে ভাই, সকলে খালি ধান্দা করে, আমার বাপের সম্পত্তি কেমন করে মাথায় বাড়িতে আত্মসাত করবি? সে কথা শুনলি বলতো তুই আমার খিচিং করবি নি করবি আমি লোভি, তোর সাথে কথা কয়টা সুযোগ পাইছি সত্যি কথাটাই করছি রে, আমি আসলে ভয়ের থেকে কামরা করেছি বুঝেছি। না ঘটনা হচ্ছে কি আত্মহত্যা মহাপাপ, আমি আত্মহত্যা করার পর যখন বুঝতে পারতেছিলাম না যে কি করবো কবে যাব, তখন হঠাৎ করে দেখি একজন ভদ্রলোক কোর্ট গাই দেওয়া হাতে একখান পাসপোর্ট নিয়ে সবার কাছে যাচ্ছে আর করছে কি বেহেস্তের টিকিট পাইছি, বেহেস্তের টিকিট পাইছি, আমি ওই সেই লোভে ওই লোকের না রে আমি চুরি করে আনি নেই, আসলে শীতে ঠান্ডায় চুলের পাঠিয়েছিলাম না তো তাই ওই লোকটা কোট আর জুতে আমি পাই যাইছি আর মাপলার ডাক। আচ্ছা লোকটা যে কি করলে যে বেহেস্তের টিকিট পাইছি কিন্তু কোন উল্টে জায়গায় নিয়ে আসবে রে বুঝতে পারলাম না, তখন শীতের পুতুলের মতো মানে দেব দেবীর মতো মানে চাবি দিয়ে ছাড়িয়ে দিছে আর চলতেছে ভালো, এখানে আইন কারণ আছে তোমার বাংলাদেশের মতো এত রাজত্ব নাই, তারপরে তুই যত কথাই কর আমাদের একটাই ভালো, আমরা যত আইন না মানি মারামারি করি ঝগড়াঝাটি করি তারপরে একজনের পর আরেকজনের মায়েরা তো আছে, বাপরে ঘুরার দিনের মায়া আছে মারার বয়া করতেছে তাই না, একজনের প্রতি আর একজনের যদি মায়ের থাকতো তাহলে ভাই ভাই ভাইয়ের মুখে গুলি করে বাসে মানুষ আগুন দিয়ে পুরো মারে একসাথে সাতজন মানুষ এক কাজ দিয়ে নদীর ভিতরে ডুবা রাখে। এই দেখ এই দেখ তুই কিন্তু আবার মানে বিলাস গরম করতিস দরকার বাধা দিচ্ছ, আচ্ছা দরকার নাই মেলা দিন পর দেখা হয়েছে একটু ঠান্ডা মাথায় কথা কই, আরে শিবানি তুই কেন ফেরি দেখ আসলি ভাই এই উঠে দেখা সাথে তোর মরা বাংলাদেশে কি মনেও শান্তি আছে নাকি, মরার পরে জো মামা ঘরে নিয়ে ভগবানের কাছে যাবি, ভগবানের আমার মনে হয় কি জানিস তোকে ভগবান হচ্ছে ভীত প্রকৃতি, আমাদের দেশে কত মারামারি হচ্ছে নিত্য দিন হরতাল হচ্ছে আমরা ভয় পাই নিচ্ছে ভগবানের ভয় পাবে কিছু জানি, ভয় পাবি না কিছু জানি, ভগবান তোর মতো মাংস খায় তেল রসুন খায় কোন আমেরিকা কিছু কিছু হলে সাথে সাথে তুই একবার বাংলাদেশের পুরো গান শুরু করবি দেশের কোনো গান করবো না কিসের জন্য, তো যে দেশটার জন্য লাখ লাখ মানুষ হাসতে হাসতে জীবন দিছে সেই দেশের যদি মানুষের গুণগান না করি তাহলে বেইমান হয়ে যাওয়া লাগবে, মনে ভুল হয়ে যাবে তাহলে।
কারোর জানে পাওয়ানো দাম দিছি প্রাণ লক্ষ কোটি সাক্ষী আছে জগৎম রাজনীতির নামে ইতিহাস বদলের চেষ্টা তো বছরের পর বছর ধরে হয়ে আসছে, তারপরও কি ইতিহাস ভুলিনি বাইরে? আমার কথা বিশ্বাস না হয় এখানে যারা বসে আছে তাদের কাছে জিজ্ঞেস করে যায় ভাই ইতিহাস কি বদলে যায়। বাংলাদেশে যেসব অনাচার হচ্ছে সেটা দেশে দেখে শুনে ভগবান নিজেই একেবারে গভীর হয়ে গেছে। দেবপ্রেম তারা কলকুলা করতেছে, বাংলাদেশে যেভাবে নরকে পরিণত করার জন্য লোকজন ইচ্ছে করে রাখছে সেটা মনে হয় ভগবান আইন কানুন নিয়ম কিছু পাচ্ছে না। আমাদের বাংলাদেশ গরিব দেশ তো সেই জন্য তো ভগবান খালি ফটর ফটর করে। হ্যাঁ আমেরিকায় এই যে বাচ্চাকে স্কুলে ঢুকে বিরাজ পায় করে কত বাচ্চার মায়ের ভাড়া দিচ্ছে সে কথা তো করে ভগবান তোকে দেখে না কথা ছিল না। আসল কথা হলো কি জানিস শিবানি, বললাম তো তুই ভগবানের চেয়ে নিরামিষ খাওয়া হতে পারবি যত চেষ্টাই করুক। এই দেশের মানুষ কোনোদিন এই দেশের ইতিহাস বদলাতে পারবি না রে, ইতিহাস শেষ হয়ে যাবি না। রাগ করে যত কথাই করবি বলে আমি তো সেই চাই যে দেশের মানুষ মুখের ভাষার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দেয়, যে দেশের মানুষ স্বাধীনতার জন্য বুকের রক্ত ঢালিয়ে দেয়, তারা দেখে সারা পৃথিবীর মানুষ কিসের জন্য ভেদুক করে কথা বলার বদলে টিকতে দিয়ে কথা বলি কিসের তো মানুষের তুচ্ছ স্বার্থ দুর্ব্যাখ্য করার জন্য কিসের জন্য বাংলাদেশের এত বীর সৈনিকের রক্ত বিফলা যাবি ক ভাই ক তুই কর না রে শিবানি কিছুই বিধা হবি না কোনো কিছু জলাঞ্জলি যাবে পারে না রে। এখানে যত বাঙালি আছে খালি এখানে কিসের জন্য, সারা পৃথিবীতে যত বাঙালি আছে মার কথা মনে করলে পরে দেশের কথা মনে করলে পরে তাদের বুকের ভিতর চোখটা চোখের জলে ভিজে যায়। সেজন্যই তো করি আমরা সারা পৃথিবীতে যত ভূত আছি চলে আমরা দেশে ফিরে যাই, প্রত্যেকটা মানুষের ঠিক একটা কথা মনে করা দিই। বাউন্নতে মুখের ভাষা তিনশি বুকের খুনের বরকতেরা রক্ত দিল বিশ্ব শুনে দিশি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী রক্তে বাংলা লাল কৈরাসি সেই কথা তো বাংলা কারোর জানি পাওয়ান আমি দাম দিয়ে কিনেছি বাংলা।